হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটা এমডিএফআই সার্কিট। তো এই সার্কিটটি আমার নিজের হাতে তৈরি করা। তো আপনারা চাইলে স্বল্প খরচে এভাবে এমডিএফআই তৈরি করে নিতে পারেন। এটি দুটি 5200 ট্রানজিস্টর, এই দুটোটা 5200 ট্রানজিস্টর। তো এটা 333 ওহমসের রেজিস্টার দুইটা লাগাইছি। তো তিনটা কানেক্টর লাগাইছি, দুটা কয়েল লাগাইছি, 25 ভোল্ট 470 ইউএফ, দুটা ক্যাপাসিটর লাগাইছি। দুটা ভলিউম লাগাইছি, কোনোটা 100K। তো সাথে এটা 3.7 জ্যাক। তো এমডিএফআইটা আমি আগে তৈরি করছি, কিভাবে তৈরি করে সেটা দেখে আসতে পারেন। এই দুটি স্পিকার দিয়ে, এই সার্কিটটি দিয়ে এই দুটি স্পিকার বাজে কিনা সেটা আজকে দেখব। তো আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। আর এটাকে বাজানোর জন্য এই ব্লুটুথ কিটটি আমি ইউজ করব, যেহেতু এটাতে ব্লুটুথ নাই, অক্স ইনপুট আছে। তো সরাসরি ব্লুটুথের মাধ্যমে যাতে চালানো যায়, এই সার্কিটটি এই দুটি স্পিকারকে বাজাইতে পারে কিনা সেটা আজকে দেখব। নিজেরাই এভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আপনারা ঘরে বসে এভাবে তৈরি করে নিতে পারেন এমডিএফআই সার্কিট। তো সিম্পল একটা হিট সিঙ্ক লাগাইছি, যেহেতু এই ট্রানজিস্টরগুলো হিট হবে। তো হিটটা কম করার জন্য হিট সিঙ্কটি লাগানো হয়েছে। দুইটা 100K পটেনশিওমিটার নিয়েছি, আর তিনটা কানেক্টর নিয়েছি, 470 ইউএফ মানে মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর নিয়েছি। তো সম্পূর্ণ কালেকশনটি আপনারা ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আমি ব্লুটুথের মাধ্যমে বাজাবো, সেহেতু এই দুটো হচ্ছে যে স্পিকারের লাইন, আর এটা পাওয়ার ইনপুটের লাইন। এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার পর্যন্ত এটাতে দিতে পারবেন। তো এটা 12 ভোল্ট 5 এম্পিয়ার দিয়ে ভালো চলবে। কালেকশনগুলো করে নিচ্ছি। তো সবসময় প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। পাওয়ার দেওয়ার জন্য এই ডিসি কানেক্টরটি আমি লাগাই নিব। এটা হলুদটা পজিটিভ সাইড, কালোটা নেগেটিভ সাইড। এখানে কালোটা নেগেটিভ সাইড। তো দেখুন, যেটা কয়েলের সাথে আসছে এটা পজিটিভ, যেটা ট্রানজিস্টরে গেছে এটা নেগেটিভ সাইড পাওয়ার ইনপুটের। তো এটা পজিটিভ সাইড হলুদ কালারটি। তো হলুদ কালারটি এখানে আসছে, কয়েলে আসছে, কয়েল থেকে স্পিকারে গেছে। তো কালেকশনটি এইভাবে হয়েছে। এটাতে আমি পাওয়ার দেওয়ার জন্য এই ডিসি কানেক্টরটা লাগাই নিছি। তো স্পিকারের কালেকশন শেষ। তো এটা ব্লুটুথে চলবে। তো আমি 3.7 জ্যাক এখানে লাগাই নিচ্ছি। তো এটা পাওয়ার দেওয়ার জন্য 5 ভোল্ট ডিসি পাওয়ার ইনপুট দিতে হবে। তো আমি পাওয়ার দেওয়ার জন্য একটা মোবাইলের কেবল, এই কেবলটি ইউজ করতেছি। এখানে এটাতে 5 ভোল্ট ঢুকবে। তো এটা চালু হবে। দেখুন ব্লুটুথটি কানেকশন হয়েছে। তো দেখুন এটা 12 থেকে 24 ভোল্ট হয়, 5 এম্পিয়ার। তো আমি 12 ভোল্টে সেট করে নিয়েছি। পাওয়ারটি লিখছি, দেখুন লাইনটি পেয়েছে, স্পিকার দুটাতে লাইন আসছে। তো আমি ব্লুটুথটা কানেক্ট করে নিব, দেখবো কেমন বাজে। এটার মডেল হচ্ছে XYWRBT। কানেক্ট হয়েছে। তো আমি মিউজিকটি প্লে করব।
দেখুন অফ অন হয়ে যাচ্ছে, এটা বাজতেছে, এটা বাজতেছে, এখন এটা বাজতেছে, এটা অফ আছে, এখন এটা বাজতেছে, এখন দুটো একসাথে বাজতেছে। তো দুইটা ভলিউমের কাজ করতেছে, সাউন্ড একটু কম। তবে ক্লিন সাউন্ড হচ্ছে, একদম নিট এন্ড ক্লিন সাউন্ড হচ্ছে। তো এটার থেকে বাজতেছে, এটার মাধ্যমে। তো এটাতে ভলিউম বাড়ানো কমানো অপশন আছে, কমে গেছে, এটা দিয়ে আবার বাড়তেছে। দুইটি স্পিকারকে বাজাইতে পারতেছে এই সার্কিটটি। এটি ছোট স্পিকার যদি ইউজ করেন, 3 ইঞ্চি স্পিকার, দুটোটা 6 ইঞ্চি স্পিকার, যেহেতু ওয়াট বেশি সেহেতু এত ভালো হাই সাউন্ড হচ্ছে না। 3 ইঞ্চি স্পিকার যদি ইউজ করেন 10 ওয়াটের দুটি 3 ইঞ্চি, তাহলে সেরকম সাউন্ড কোয়ালিটি পাবেন এই সার্কিটের থেকে। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে নিয়ে বাজাইতে পারেন। দেখতে পাচ্ছেন ভালো বাজতেছে, তো খারাপ না। তো 3 ইঞ্চি স্পিকার যদি ইউজ করেন এটাতে খুব ভালো বাজবে। তো যেহেতু আমার থেকে ছোট স্পিকার নাই, সেহেতু দুইটা দিয়ে টেস্ট করে দেখলাম, খারাপ বাজতেছে না, ভালোই বাজতেছে। 3 ইঞ্চি স্পিকার যদি ইউজ করি তাহলে আরো লাউড সাউন্ড হবে। তো যেহেতু 6 ইঞ্চি স্পিকার সেহেতু একটু সাউন্ড কম হচ্ছে, তবে বাজতেছে। তো আপনারা অল্পতে কম খরচের ভিতরে যদি বানাইতে চান এভাবে করে নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।